hands and my clothes. How excited I was to participate in this kind of activity. So it's really unlike any other experiences that we get to experience in other seminars or workshops or everything. Very fun, exciting, and we loved it very much. Actually, you guys are great. Like, I will give you 100, 1 out of 100. মনে হচ্ছে যে ব্যাপারগুলো আমরা কখনো ভেবে দেখিনি, কিন্তু আসলে নেচারের মধ্যে অনেক কিছু আছে। তো আমার মনে হয় যে এগুলো আমি আমার ব্যক্তিগত জীবনেও কাজে লাগাতে পারবো। করেছেন আমরা আসলে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চাই। তো বড় হওয়ার পর আসলে এবারে প্রকৃতির মাঝে কখনো ঘুরে নাই, নিজেদের মধ্যে একটু আনন্দ শেয়ার করা, একটু প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া। মনে হচ্ছে যে এই যে কাঠ পাথরের শহরের মধ্যে আমাদের জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। একটু প্রকৃতির সান্নিধ্যে থাকলে এই যে ভালোবাসা, এই যে নির্মল আনন্দ, এই জিনিসটা আমাদের কাছকে আমরা খুঁজে ফিরছি। The best thing is আমরা যখন এখানে ওয়ার্কশপ করছিলাম, পাসার বাই সারাউন্ডিংস বা আশেপাশে অনেক লোক ছিল, ক্রাউড ছিল, এর মাঝখানে আমরা ওয়ার্কশপ করছিলাম, অ্যান্ড দিস ইজ এ ভেরি লাইভলি এনভায়রনমেন্ট। আই থিংক দিস ইজ দ্য বেস্ট থিং অফ দ্য ওয়ার্কশপ। কারণ আগে সাধারণত আমরা একটা বদ্ধ রুমের মধ্যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, গ্রুপ ওয়ার্ক এটা করতে করতে মোটামুটি টায়ার্ড হয়ে গেছিলাম। এটা ডিফারেন্ট একটা ইস্যু যে নেচারের সাথে থেকে নেচারকে বোঝা, নেচার দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করা, এটা আলাদা একটা শক্তি ভিতরে তৈরি করবে। এবং আমার মনে হয়েছে যে আমরা নেক্সটে যে প্রোগ্রামগুলো করব এইটার একটা বেস ধরে সামনের দিকে হয়তো আমরা গ্রুপ ওয়ার্কগুলো করতে